মাত্র ৫ মিনিটে গলা পরিষ্কার করতে চান? তো এই রেমেডিগুলি জেনে রাখুন। গরম জলে নুন মিশিয়ে গার্গেল করলে কফ নরম হয়ে যায়। গরম জলের ভাপ নিলে গলার কফ দ্রুত নরম হয়ে যায়। মধু ও আদা মিশিয়ে খেলে কাশি কমে যায়। তুলসী আর লবঙ্গের চা গলা পরিষ্কার করতে দারুণ কাজ করে। দুধে হলুদ মিশিয়ে খেলে গলা ব্যথায় আরাম পাওয়া যায়। গরম জল ছোট ছোট চুমুক দিয়ে খেলে কফ বের হতে সাহায্য করে। লেবু আর গরম জল মিশিয়ে খেলে গলার ইনফ্লামেশন কমিয়ে দেয় এবং কফ সারিয়ে দেয়। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।